মোবাইলের মাধ্যমে মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা যে কোনো বিশ্বের যে কোনো জায়গা থেকে সে নিয়ন্ত্রণ করতে পারবে। সো এখন কিন্তু বর্তমানে 10% ডিসকাউন্ট চলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আজকে আসছি মার্সেলের একটি এক্সক্লুসিভ ডিলার শপে। সো এই শপটির নাম হচ্ছে A to Z ইলেকট্রনিক্স। সো আমার সাথে আছেন এই শপের ম্যানেজার। সো ভাইয়া থ্যাংক ইউ আমাকে হেল্প করার জন্য। সো আজকের এই ভিডিওতে আমরা এই মার্সেলের যে এসি গুলো আছে সেই এসি গুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, লাইক এগুলো প্রাইস কি, ফিচার্স কি, তারপরে আপনার ওয়ারেন্টি সার্ভিস, হোম ডেলিভারি ফ্যাসিলিটি সবকিছু নিয়ে। সো ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার এই মার্সেলের যে এসি সম্পর্কে আপনার যতগুলো প্রশ্ন আছে সবগুলোর উত্তর আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। আচ্ছা, প্রথম যে এসিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই টপ যে এসিটি আছে সেটি নিয়ে। এটা কয় টন এসি? এটা হচ্ছে আপনার 2 টন। এটা 2 টন। এটাই সবচেয়ে বড় এসি আপনাদের মার্সেলের? সবচেয়ে বড় এসি। আচ্ছা, এসিটি প্রাইস কত বর্তমানে? এটির প্রাইস হচ্ছে ৭৫,০০০ টাকা। ৭৫,০০০ টাকা। আচ্ছা, আর ডিসকাউন্ট কত চলছে? ডিসকাউন্ট আছে আপনার 10% ডিসকাউন্ট আছে। 10% ডিসকাউন্টে তাহলে আপনার ৭৫,০০০ টাকা ডিসকাউন্ট পড়বে। আচ্ছা, এই এসিটির ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলুন। এটা হচ্ছে আপনার কম্প্রেসার হচ্ছে আপনার 10 ইয়ার্স। আচ্ছা, এখন আমাদের যে চলতেছে 12 বছর, আগে ছিল 10 ইয়ার্স, এখন 12 বছর। 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, মানে 12 বছরের মধ্যে কিছু হলে আপনার চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দিবেন। ক্ষেত্রে যে আপনার 1 বছরের বিদ্যুৎ বিল ফ্রি আছে। বিদ্যুৎ বিলটা কিভাবে? বিদ্যুৎ বিল যদি আপনি এসি কিনা হয়, এসি কেনার পরে আমাদের ক্যাশ ভাউচার আছে এসি। আচ্ছা, ওখানে আপনার দেখা যায় 1 বছরের বিদ্যুৎ বিল কম হচ্ছে আপনার 500 টাকা। 500 টাকা। হ্যাঁ। আচ্ছা, এটা কি কি ফিচারস এখানে দেখেন? স্মার্ট, এটা স্মার্ট হচ্ছে আপনার ওয়াইফাই কানেক্ট। এটা হচ্ছে আপনার মোবাইলের মাধ্যমে মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা যে কোনো বিশ্বের যে কোনো জায়গা থেকে সে নিয়ন্ত্রণ করতে পারবে। যে কোনো জায়গা থেকে, এবং কি কত ইউনিট বিদ্যুৎ খরচ হলো বা কত ইউনিট চলতেছে, কত টাকা আসতেছে বিল, মানে অ্যাপসের মাধ্যমে সবকিছু জানতে পারবে। হ্যাঁ। আচ্ছা, এখানে আরো কয়েকটা ফিচারস আছে দেখলাম। ডেইলি ওই যে ফিচারগুলো আপনি বললেন সেগুলো দেখা যাবে। হ্যাঁ। আর এটা ইলেকট্রিসিটি সেভ করবে 60%। 60% বিদ্যুৎ সাশ্রয়। আচ্ছা, এটার ইনস্টলেশন হোম ডেলিভারি সিস্টেম কি? মানে আপনারা কি ফ্রি হোম ডেলিভারি দিবেন? আমরা ফ্রি হোম ডেলিভারি বলতে আমরা ইনস্টলেশন হোম ডেলিভারি দেব না, ফ্রি লাগাই দেব আর কি। ফ্রি ইনস্টল করে দিয়ে আসবে কোনো আচ্ছা, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় 5 বছর পর্যন্ত আমরা ফ্রি সার্ভিস করে দেব। আপনাদের লোক বাসায় গিয়ে ফ্রি সার্ভিস দিয়ে আসবে। আর তার পরবর্তীতে আপনি যে কম্প্রেসারটা নষ্ট হয়ে গেলে কম্প্রেসার দেব, আর আদার সার্ভিস হবে শুধু সার্ভিস চার্জটা দিতে হবে। আচ্ছা, এটা কত টন এসি? এটা হচ্ছে এটাও 2 টন, এটাও 2 টন। এটা হচ্ছে 1.5 টন, এটা 1.5 টন। আচ্ছা, 1.5 টন এসিটার তাহলে প্রাইস কত পড়বে? এটা হচ্ছে আপনার 49,900 টাকা। এটাতে 10% ডিসকাউন্ট? এটাতে 10% ডিসকাউন্ট, 4,900 টাকা কমবে। আচ্ছা, এটা কি স্মার্ট এসি? না, এটা স্মার্ট না, এটা স্মার্ট। এটা স্মার্ট না? হ্যাঁ, এটা আর ওই 2 টনে একই ফ্যাসিলিটি, কিন্তু দাম শুধু 2 টনে আপনার স্মার্ট নন স্মার্ট আছে। জি। তো এই 2 টনের নন স্মার্টটার প্রাইস কত? 2 টন নন স্মার্টের প্রাইস হচ্ছে আপনার 59,000 টাকা পড়বে। 59,000। আর স্মার্ট হচ্ছে 75,000। আচ্ছা, 75 আর 59 তো অনেকটা ডিফারেন্স স্মার্টের সাথে। কিন্তু এছাড়া আর কোনো পার্থক্য আছে? স্মার্ট না, এটার মধ্যে আর কোনো পার্থক্য নেই। না, প্রাইস ক্যাপটা অনেক প্রাইসটা শুধু ক্যাপ। আচ্ছা, আর এটা পার্থক্য হচ্ছে আপনার ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়। আচ্ছা, এটাতে যে বিল আসবে এটাতে কম আসবে, এটাতে এইজন্য প্রাইসটা। ইনভার্টার এসি গুলোতে বিদ্যুৎ অনেকটাই সাশ্রয়। আচ্ছা, 1 টনের স্মার্ট এসিটা প্রাইস কত পড়বে তাহলে? এটা পড়বে আপনার 65,000 টাকা আছে। এটার আপনার 10% ডিসকাউন্ট হবে। এটাও 10% ডিসকাউন্ট। জি। এটা হচ্ছে 1 টন স্মার্ট। 1 টন স্মার্ট। আর 1 টন নন স্মার্ট? নন স্মার্টটা হচ্ছে আপনার 49,900 টাকা। 49,900 টাকা। এটা তো 10% ডিসকাউন্ট। আর নিচে এটা কত টন? এটা হচ্ছে 1 টন। আচ্ছা, এটা হচ্ছে 1 টন। আর উপরে দুটো বললাম আগে 2 টনের। 2 টন না, এই দুইটা হচ্ছে 2 টন। 2 টন। এটা হচ্ছে 1.5 টন। এটা হচ্ছে 1 টন। আচ্ছা, এই 1 টনটার প্রাইস কত পড়বে? এইটার দাম হচ্ছে 38,000 টাকা। 38,000 টাকা। এটা কি নন স্মার্ট? নন স্মার্ট এবং নন ইনভার্টার। তো 1 টনের কি স্মার্ট এসি আছে? না, 1 টনের স্মার্ট হয় না, আপনার ইনভার্টার হয়। সো আজকে ভিডিওতে আপনাদের বললাম যে মার্সেলের যে এসি গুলো আছে আপনার 1 টন, 1.5 টন, 2 টন
এগুলোর মধ্যে আবার স্মার্ট আছে, নন স্মার্ট আছে, ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। সো যে কোনো ধরনের মার্সেলের এসি নিয়ে আপনার যদি কোয়েশন থাকে, আপনারা মার্সেলের এসি গুলো কিনতে চান, সো এখন কিন্তু বর্তমানে 10% ডিসকাউন্ট চলছে। সো এই ভাইয়ার নাম্বার এবং দোকানের যে ফুল ডিটেইল অ্যাড্রেস সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি ভাইয়াকে ফোন করতে পারবেন, ভাই আপনাকে ডিরেক্টলি হেল্প করবে এবং স্পেশাল ডিসকাউন্টও দিবে। আপনারা অন্যান্য সবগুলোতে গেলে যে ডিসকাউন্টটা পাবেন এর পাশাপাশি কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাবেন এই শপে আসলে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা মার্সেলের ফ্রিজ এবং টিভি গুলো দেখবো। তো সবাই ভালো থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিন যাতে আপনি পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।